আসলে এখানে সরকারের করণের পাশাপাশি জনগণের দরকার। সরকারের বলতে গেলে আমি যেটা বুঝি, আমরা যে খামারটা দিতেছি, এই যে এখানে দুধ 55 টাকা বিক্রি করি, এটা যদি আজকে সরকার থেকে এটা দুধের দামটা বাড়ানো হইতো তাহলে খামারিরা এই লসে পড়তো না। আপনি সরকারের নজরে আসতে গেলে এটা আপনার যেমন এই খামারের জন্য গরুর যে খাবারটা, এটা যদি খাবারের মূল্যটা কমানো হইতো তাহলে এই ক্ষতিগ্রস্ত খামাররা হইতো না। আর আপনার যুব সমাজের বলতে গেলে যে প্রশিক্ষণ দিবে তার আগ্রহটা থাকতে হবে। আমি এটা প্রশিক্ষণ দিব নিজের মনে করে, আমি এই প্রশিক্ষণটা শিখে আমি নিজস্ব একটা খামার করব এবং এই খামারে আমি ধৈর্য সহকারে পরিশ্রম করব বা আমার সঠিক পরিচালনার মাধ্যমে আমি খামারটা গড়ে তুলব। আর নিজের মনোবল, নিজের শক্তিটা থাকতে হবে এবং নিজের সাহস, ধৈর্য, শক্তি, সততা, সাহস নিয়ে তো গেলে আমি একটা ব্যবসা সফলতা আসে সময় প্রেক্ষিতে। মানে সময় প্রেক্ষিতে না গিয়ে আপনি হট করে বড় হইতে পারবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা দেখছেন তাদের সবাইকে অত্যন্ত প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি পর্ব। দর্শক, আমরা দেখতেই পাচ্ছেন আপনারা যে মনীষা ডেইরি ফার্ম, তো এই খামারটি যিনি গড়ে তুলেছেন একজন তরুণ উদ্যোক্তা, অন্যান্য ব্যবসার পাশাপাশি সে খামার গড়ে তুলেছে। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি মালঞ্চ 7টা কেরানীগঞ্জ। তো চলুন আমরা খামারটির ভিতরে প্রবেশ করব, তো আর গরুগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি কিভাবে গরু লালন পালন করে সফলতা অর্জন করা যায় সেই সব বিষয়গুলো শেয়ার করার জন্য, এবং খাবার নিয়েও কিছু কথা বলে থাকি, তারপর রোগ বলে উভয় বিষয়টা নিয়ে কথা বলে থাকি। দর্শক, একটা জিনিস দেখুন যে খামারটা কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নতা, একদম শৌখিন একজন খামারি, সে খামার গড়ে তুলেছেন অনেকটা শখের বসে। খামার গড়ে তুলে আসলে কেমন আছেন উনি এবং কিভাবে আপনারা সহজে সফলতা অর্জন করতে পারবেন, আমরা এই তরুণ উদ্যোক্তা, তরুণ খামারির কাছ থেকে জানার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর উন্নত জাতের গাভী দেখতে পাচ্ছি আমরা কয়েকটা, এবং খামারটি অনেক পরিকল্পিতভাবে অনেক সুন্দর করে গড়ে তুলেছে, সে অনেক যত্ন করে গরু লালন পালন করেন। তো চলুন আমরা কথা বলি সেই তরুণ উদ্যোক্তার সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ মতিউর রহমান আবুল। আচ্ছা মতিউর ভাই, আমরা দেখলাম যে আপনার সাইনবোর্ডে লেখা মনীষা ডেইরি ফার্ম, তো আমরা জানবো যে কার নাম এটা, কিন্তু তার আগে একটু জানতে চাই যে আপনি ছোট করে যদি শুরুর গল্পটা করেন, যে কিভাবে খামার শুরু করলেন। আমি প্রথমে একটা গুড় আনছিলাম, পরবর্তীতে আরেকটা আনলাম, এইভাবে একটা দুইটা গুড় আমার এখন মোটামুটি 7-8টা গুড় আছে। আচ্ছা, প্রথমে একটা দিয়ে শুরু করলেন, তারপর আরেকটা এনেছেন, তারপরে আস্তে আস্তে বাড়ছে। সেটা কতদিন আগে? এটা 5 বছর হবে। 5 বছর। আচ্ছা, আমি শুনলাম যে আপনি অন্য বিজনেসে জড়িত আছেন, তা আমরা সেদিকে নাই যাই, সেই বিজনেসের পাশাপাশি আপনি গরুর খাবার গড়ে তোলার স্বপ্নটা কিভাবে দেখলেন? আসলে আমরা তো গরুটার দুধ পাই, তো দুধটা তো আমরা সচরাচর এই পিওর দুধটা পাই না। তো আমি হঠাৎ করে চিন্তা করলাম যে একটা নিজস্ব খামার হলে নিজে খাওয়ার জন্য দুধ পাবো এবং অন্যকে পিওর একটা দুধ উপহার দিতে পারবো, এই জন্য এটা উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা। আচ্ছা, মানে মূল চিন্তা ভাবনা এইটাই যে আমাদের দেশে আসলে খাঁটি দুধ পাওয়া যাচ্ছে না, তো আমি নিজেও খাইতে পারলাম, হয়তো আমার দ্বারা অন্য আরো লোক পাইলো, মানুষকে সেবা দিতে পারলাম, ভেজাল মুক্ত একটা দুধ দিতে পারলাম। এই যে এই উদ্যোগটা নেওয়ার পেছনের লোকটাকে আপনি না ভাবি? আসলে বলতে গেলে তো যেহেতু সহধর্মিনী দুজনের পরামর্শের মাধ্যমে আমরা একটা কিছু করি, হ্যাঁ, এটা পরামর্শের মাধ্যমে হয়েছে দুজনের। আচ্ছা, তো শুরুতে যে আপনি 5 বছর আগে যে গরুটা কিনলেন, তো সেটা কত টাকাতে কিনছিলেন? তখন কিনছিলাম আপনার একটা গরু আপনি 85,000 টাকা। 85,000 টাকা। তারপরে আরেকটা কিনছেন? আরেকটা কিনছি। তারপর তো আর কিনতে হয় নাই? না, কিনতে হয়েছে। আপনার যে বাচ্চাটি হয়তো বিক্রি করে পরবর্তীতে আমরা ধাপে ধাপে কিনি বছরে, তো ওখান থেকে বাচ্চা আসে, আবার কিছু দুধ বেঁচে পাওয়া যায়, তো ওইটা মিলে আর কি টোটালে পরবর্তীতে দেখা যায় হয়ে যায় আমাদের। মানে নতুন ইনভেস্ট করতে হয় না? না না, নতুন হয়তো মাঝে মাঝে হয় না, ওইটার জন্য করা যায়। আচ্ছা, তা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেকটা শৌখিন। আসলে এই অবস্থায় খামার পরিচালনা করা কিন্তু অনেকটা মানসিকতার বিষয়। আসলে শৌখিন বলতে কি নিজের লুচিবোধ থাকে, আপনি পয় পরিষ্কার, এই যে আমার ফার্মটাতে আমাদের গন্ধ নাই, গন্ধমুক্ত, আপনার ক্লিন। তো আমিও তো আমার কাজের পরবর্তী সময় দেওয়ার পর আমি ক্লিন থাকি। আচ্ছা, এই সময়টা তো আমি পাই, আমি পাই করে নেই অবশ্য। আচ্ছা, তা আমরা একটু গরুগুলো দেখানোর চেষ্টা করি, তারপর কথা বলবো। একটু এই যে গাভীটা দেখতেছি ভাই, এই গাভীটা কতদিন আগে নেওয়া আপনার? এই গাভীটা হচ্ছে 8 মাস। 8 মাস। এটা কি বাচ্চা সহ কিনেছিলেন? হ্যাঁ, বাচ্চা সহ কিনছিলাম। কত টাকা?
এটা কিনছিলাম 2,10,000। 2,10,000 টাকা। আচ্ছা, এখন যদি একটু বলি যে আপনি এই গাভীটা আরো 8 মাস আগে কিনছেন, তখন নিশ্চয়ই ফিজিক্যালি গ্রোথ আর একটু কম ছিল, এখন একটু ভালো হয়েছে। তা আপনি 2,10,000 টাকা দিয়ে কিনলেন আপনি। এত টাকা দিয়ে এই গাভীটা কেন কিনলেন আপনি? কেন কিনলাম বলতে, আপনি এই গরুটা আপনার দুধ দেয় আপনার 15 থেকে 16 কেজি। আচ্ছা, 16 লিটার দুধ হয়। 16 লিটার দুধ হয়। 16 সকাল আর বিকাল বিলা 16 লিটার দুধ হয়। আচ্ছা, এটা কি আপনার এখানে আসার পরে না ওখানেই দিত? ওখান থেকে আমি দেখাচ্ছি, এখানে সেমি পাইছি। আচ্ছা, যাক, এই দিকটা মাশাআল্লাহ ঠকেন নাই। অনেকে আবার ঠকে। না না, অনেকে ঠিক আছে, ওটা হয়তো ধোকা পড়ে। এটা কি আপনি খামার থেকে নিয়েছেন না হাট থেকে? এটা আপনার খামার থেকে। খামার থেকে। এটা এখন মোটামুটি দুধ ভালোই দিচ্ছে। হ্যাঁ, দুধ ভালো দিচ্ছে এবং গাভিন। এটা গাভিন কয় মাসে? 7 মাস। কি সিমেন্ট ব্যবহার করলেন? এটা আপনার 100 দিচ্ছে। এটা 100। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে 100 বীজ দেওয়া। সিমেন্ট কি নাম জানা আছে কোন কোম্পানি? আসলে এরা মার্কাটাই 175। আচ্ছা, মানে ওইভাবে একবারে খুলাসা করে নামটা বলে না। আচ্ছা, আমরা তারপরে এটা দেখতে, এটা কোন জাত? এটা একটু ভিন্ন দেখতেছি। এটা আপনার ওই কোয়ালিটি আপনার সিন্ধি কিসিমের গরু। সিন্ধি। আচ্ছা, এইটা কতদিন আগে কেনা? এটা 3 বছর আগে। 3 বছর আমাদের ওখানে 3টা বাচ্চা দিছে। 3টা বাচ্চা দিয়েছে। এর পেট থেকে যে বাচ্চাগুলো হয়েছে সেগুলো কি মানে এটা বিক্রি করছি? বিক্রি করেছেন? আচ্ছা, সেটা কি জাত পেয়েছিল? এটা এই জাতি। এই জাতি। এটা দুধের রেকর্ড কেমন? এটা 17 কেজি। 17 কেজি, মাশাআল্লাহ, দুধের রেকর্ড মোটামুটি ভালোই আছে। তারপরে আমরা আরো কিছু গাভী দেখতে পাচ্ছি ভাই, একটু এদিকটা যদি আসি আমরা। দর্শক আসলে সবগুলো দেখানো তো সম্ভব না, আমরা 2-3টা দেখাবো আর বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে। তা আমরা এটাও দেখতে যে হলস্টিন ফ্রিজিয়ান জাতের। এইটাও কতদিন আগে নিলেন? এটা নিয়েছিলাম আপনার 1 মাস। 1 মাস। কত টাকা কিনলেন এটা? এটা 2,20,000। 2,20,000। এটা দুধের রেকর্ড কেমন? এটা 16 কেজি। 16 কেজি। তাহলে মোটামুটি সবগুলোই 15 প্লাস। 16 কয় বিয়ানের গরু এটা? এটা আপনার আসলে 2 বিয়ান বলে, আসলে বলতে গেলে 3 বিয়ান নাকি। 3 বিয়ান। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন। তো অনেকে আবার বলে যে ধরেন একটা ভালো জাতের গরু কি দেখে চেনার উপায় আছে আসলে? আমরা আসলে আপনার এটা আপনার ওলানটা দেখি, যেমন গরুর যে গোড়ালি নিচে যেমন পাউটা দেখা যায় চিকুন থাকে, গাঁটটা চিকুন থাকে, চামড়ার গাড়ের মধ্যে পাতলা থাকে, চামড়া দেখি। হ্যাঁ, এইসব চিন্তা দেখা মনে করি, ধরন দেখা মনে করি। তারপরে উপরটা সমান থাকে? উপরটা তো সমান লেভেল থাকবে। আচ্ছা, মানে এই ধরনের গরুগুলো এই আকৃতি দেখলে দুধের হওয়ার সম্ভাবনা থাকে, দুধ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, আমরা একটু ওই জায়গাটায় দাঁড়ায় একটু আর বাকি বিস্তারিত জানি। আচ্ছা ভাই, এই যে যেটা বলছেন যে আপনি 5 বছর আগে শুরু করলেন, এখন আসলে এখান থেকে লাভ মানে প্রফিটের মুখটা দেখেছেন কিনা? কতটুকু সফলতা পেলেন আপনি? না, এখন তো মোটামুটি সফলতাই। এখন তো সফলতার দিকেই, কারণ এখন তার পিছুটান নেই। আচ্ছা, এখন আপনি দেখা যায় আমার 10টা গরু থাকলে 10টা বাচ্চা হচ্ছে। আপনি বাচ্চা আমার ওইটা লাভ হয় যদি বিক্রি মইরা না যায় আর কি। আচ্ছা, আর দুধ বেচে মোটামুটি কর্মচারীদের মোটামুটি থাকে। আচ্ছা, হ্যাঁ, আর এখানে বাচ্চারা তো পুরো ফুললি থাকতেছে। আচ্ছা, আরেকটা জিনিস, তো বেশ কিছুদিন আপনার অভিজ্ঞতা হয়েছে, আমরা যে দেখতে ধরেন এই গাভীটা এখন আপনি দোয়ালেন, তো দোয়ানোর পরে আসলে দোয়ানোর আগে এবং দোয়ানোর পরে কি যত্ন নিতে হয়? ওই আলাদা কোনো যত্ন আছে কিনা? আলাদা তো যত্ন বলতে তো সকালে তো আপনার পলটা পরিষ্কার করে, তাছাড়া আপনার গরুটার ধৌত করা হয়। ধৌত করার পর তাছাড়া গরু দুধ পানাইলে আমরা খাবার দিই। খাবার দেওয়ার পর পরবর্তীতে আবার গাছ দিই। এখানে গাছ দেওয়ার পর আবার পরবর্তী দেখা যায় যদি রৌদ্র বেশি হয় তাহলে আবার একবার ধৌত করা হয়। পরবর্তীতে গিয়া দুধ পানায় বিকালে, তাহলে আবার খাবার দিই, যত্ন দিয়ে দিই। আর একটা জিনিস যেটা জানতে চাই যে ধরেন গরুর কয়েকটি রোগ হয়, তার মধ্যে সবচেয়ে সিরিয়াস রোগ হলো ওলান ফোলা, যে রোগটা বলি ম্যাস্টাইসিস বলি আমরা। তো এই রোগটা থেকে নিরাময়ের উপায় কি, বা এটা কিভাবে নিয়ন্ত্রণ করেন আসলে? ওলান ফুইলা গেলে আমরা প্রথমত আপনার যেমন আপনার সরিষার তেল রইলা দিই আর আইসকুল দিই। পরবর্তী যদি না আইসকুলটা কেন? মলম, মানে ওইটা আপনার দিলে কি আপনার ওলানটা নরম হয়, হাট হয়ে যায় তো নরম হয়। আচ্ছা, মানে নরম হয়ে থাকে, সব হয়, তখন ওইটার একটা ব্যথাটাতে ব্যথাটা চুইসা ফেলায়। আচ্ছা, আর পরবর্তীতে যদি এটাতে কাজ না করে প্রথমে সালফা 3 খেলে। আচ্ছা, সালফা 3। আচ্ছা, এটা কি আমাদের দেশীয় ঔষধ? না, দেশি না, এটা বাইরের। এটা কিনা আনতে হয় ফার্মেসি থেকে। আচ্ছা, আর অন্য অসুখের বেলায় কি ট্রিটমেন্ট করেন? ডাক্তার আনেন না নিজেরা কি করেন? না, অন্য জীবন আপনার ফুইলে গেলে পেট ফুইলে গেলে দেখা যায় আমরা যাইবো বেট খেলেই। আচ্ছা,
হ্যাঁ, আর আর বাদ বাকি যেটি যে রোগ আপনার ধনুষ্টঙ্কার, তারপর হচ্ছে আপনার দেখা যায় ওই খুরা রোগ, এটি বছরে একবার ক্যালসিয়াম দেয়, এই ডাক্তারে সুই দেয়। হ্যাঁ, বছরে 6 মাস পর সুই দিলে এটা আপনার দেখা যায় আর 6 মাস আর আসে না, বা বছরে এটা হয় না। আচ্ছা, আর পরবর্তীতে গুরুত্বপূর্ণ যেটা অসুখ হয় এটা ডাক্তারের মাধ্যমে সারাই আমরা। ডাক্তারের মাধ্যমে সারেন। আচ্ছা, আরেকটা জিনিস বলছেন যে গরুটার একটা যখন ডেলিভারি হয়, সেই ডেলিভারির কিছু নিয়ম কানুন আছে, ওই সময়টা আসলে কি সাবধানতা অবলম্বন করতে হয় একটা গরু ডেলিভারির সময়? আসলে আমরা যখন বীজটা দেই তখন তো আপনার এখানে আমাদের এন্ট্রি করা থাকে, তো এন্ট্রির তারিখ অনুযায়ী হয় আবার অনেক সময় আগে পিছিয়ে হইতেই পারে। তো আমরা ওই কাছাকাছি আসলে একটা সপ্তাহ আমরা একটা দেখা যায় রাত্রের দিনে একটা কেয়ারফুলের রাখি, মানে টেকআপে রাখি যে ওনার কখন হয়ে যাবো গা, এটা তো বলা যায় না। তখন আমরা নজরবন্দি রাখি যে গরুটা 24 ঘন্টা আমরা দেখশন করি। তো পরবর্তীতে দেখা যায় হয়ে যাওয়ার আগে আগে উলানটা দ্রুত গতিতে ঘন্টাখানি বা 2 ঘন্টার আগে নেমে যায়, তখন বুঝতে পারে যে ডেলিভারির সময় এসে পড়ছে। আচ্ছা, মানে এই সিমটম গুলো দেখা যায়। হ্যাঁ, এই মানে এটাও একটা অভিজ্ঞতার বিষয় আসলে, যে ডেলিভারি হওয়ার আগে শরীরে কিছু সিমটম দেখা যায়। হ্যাঁ, আবার অনেক সময় আপনার দেখা যায় ডাকে অনেক গুরু, আবার অনেক কোনো ডাকে না, আবার আপনার পাইচালি করে দেখা যায় উঠতেছে বসতেছে ব্যথার কারণে, এটা বোঝা যায় যে না এখন মোটামুটি কাছাকাছি আইসা পড়ছে, এখন ডেলিভারি হওয়ার সম্ভাবনা আছে। অনেক সময় তো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, যে দেখা গেছে গরুর মাথা একদিকে থাকে, পা একদিকে থাকে, সেই অবস্থায় কি করণীয় একজন খামারি? সাধারণত আপনার যখন ডেলিভারির সময় গরুটা দেখা গেল আপনার সামনের পাও আর মাথাটা আগে আসে, ইনকেস অনেকভাবে পিছনে হয়, পিছনটা এলে অনেক জটিলতার সম্মুখীন হয়। পিছনে অনেক পিছনে এলে যারা অভিজ্ঞতা তারা এটারে আবার কি উল্টা দিতে পারে, ভিতরে হাত দেওয়া উল্টা দেয়। আচ্ছা, আর যদি দেখা যায় সামনে আসে তাহলে আপনার দেখা যায় কোনো সমস্যা হয় না। আর পিছনে পাও যদি সামনে চলে আসে তখন এটা উল্টে দিলে সমস্যা না। আর যদি সামনে পিছনে পাওটা টানে অনেক সময় বাচ্চা নিঃশ্বাসে কারণ মারা যেতে পারে। আচ্ছা, এরকম জটিলতা হয়। সেক্ষেত্রে আগে থেকে কি ব্যবস্থা নেওয়া? আগে থেকে আপনি দেখতে বাধ্য যে গরুর পাউটা সামন আর মাথাটা আসছে কিনা, না পিছনটা আইছে। যদি আইসা থাকে তাহলে পিছনের পাউটা আইসা থাকলে এটা ঘুরে দিতে হবে, ঘুরে দিয়ে সামনটা আনার চেষ্টা করতে হবে। আচ্ছা, মানে আগে দিয়ে চেক আপ করে দেখতে হবে। আচ্ছা, এটা নিজেরা করতে পারলে ভালো, ডাক্তার নিজেরা না করতে পারলে লোক অভিজ্ঞতা বা ডাক্তার মাধ্যমে করাইবো। আচ্ছা, আরেকটা জিনিস, ধরেন একটা গরু, এই যে একটা বড় বিগ সাইজের গরু আর একটা মাঝারি সাইজের গরু, দুটোই দুধ দেয়, দেখা গেছে মাঝারি সাইজটাই বেশি দুধ দেয়। আসলে এই দুধ দেওয়া গাভীগুলোর জন্য খাবারের মেনু কি কোনো আলাদা আছে কিনা? আমাদের গাই গরুর জন্য তো মনে করেন আমরা যেমন আপনার মুখ খিলাই, মুখটা দিলে কি দুধটা বাড়ে। এখন মুসুরি মুখ, তারপর হচ্ছে আপনার খেসারি, তারপর হচ্ছে আপনার অনেকে মাছকালাই খিলাই, তারপর হচ্ছে আপনার গম কুড়া সব কিছু মিলাই আর কি, এটি সমন্বয় একটা। আর অনেকে যাও খিলাই, কিন্তু আমরা এখন যাও খিলাই না, এটা একটা বাড়তি খাবার। বাড়তি খাবার আমরা যেটা মানে যেটা বলি, কিন্তু কাঁচা ঘাসে নাকি অনেক, কাঁচা ঘাস তো অবশ্যই আর রাখতে হবে, কাঁচা ঘাস আছে না। আর একটা আছে, মানুষ বলে যে একটা খামার করতে গেলে তার আগে নাকি ঘাসের জন্য জমি ব্যবস্থা করতে হবে। আসলে এটা কতখানি বাঞ্ছনীয়? না, ঘাস তো অবশ্যই রাখতে হবে, দুধের গরুর জন্য ঘাস 100% রাখতে হবে। কারণ ঘাসটা কি আপনি কিনা নেবেন, কিনা তো পড়তা ফেলা পায় না। এই জন্য যদি জমিন নেয় তাহলে জমিন বছর চুক্তিতে দেখা যায় এক পাখি 2 পাখি জমিন আপনার 10-15 হাজার টাকা নিতে পারবেন। তা আপনার ফসল ফেলে 10,000 30,000 টাকার মধ্যে কমপ্লিট। আর পুরা ফুললি কমপ্লিট ঘাস নিতে গেলে 50,000-60,000 পড়ে, তখন একটা খামারি তো এটা পড়তা পড়ে না। এই কারণে জমি নিলে লাভ আছে। আচ্ছা, মানে জমি নিতে পারলে ভালো। জমি নিতে যাদের নাই আসলে জমি, তারা কিনা নিতে হবে, উপায় নাই তো। কিনে নিয়ে কি আসলে এখন এই সেক্টরটা লাভবান হওয়া সম্ভব মনে করেন? হ্যাঁ, লাভবান আছে যদি দুধের গরু হয়। যদি একটা যদি 10 কেজি নিচে হয় তাহলে তো লাভবান হবে না। 12 থেকে 15, 16, 17, 18, 20 কেজি দুধের গরু পালতে হবে। আচ্ছা, তাহলে তো 12 থেকে যদি 18-20 কেজি একটা গরু কিনতে চান আপনি, তাহলে তো মিনিমাম 2 থেকে 2.5 লাখ। এখন 2 লাখের উপরে, 2 লাখের নিচে কোনো গরু নেই। এখন একজন গরিব অসহায় মানুষের ক্ষেত্রে তো এত টাকা ইনভেস্ট করা সম্ভব না। সেই সব দুর্বল মানুষদের প্রতি কি পরামর্শ দেবেন যে গরু লালন পালন করে স্বাবলম্বী হওয়ার জন্য? এখন দেখা যায় বিভিন্ন এনজিও ব্যাংক আছে, ওইখান থেকে যদি কিছু টাকা নিয়ে ওনারা তো মনে নিজেরা যদি আপনার পরিশ্রম করে তাহলে লাভবান আছে। আমরা তো লোক রাখতেছি এখানে, তো আমাদের একটা লোকের 15-20 হাজার বেতন। একটা গরিব লোকের ক্ষেত্রে উনি যদি পরিশ্রম করে তাহলে ওই টাকাটা লাগতেছে না। তাহলে ওই টাকাটা উনি যদি নিজে পরিশ্রম করে তাহলে ওই টাকাটা উনি পাচ্ছে, তাহলে উনি ওইটা তার চলতে পারে। আচ্ছা, শুনলাম, বুঝলাম আমরা। কিন্তু এখন যেটা হলো, মানুষ ম্যাক্সিমামই বলতেছে যে লস করতেছে, নিজে করেও লস হচ্ছে আর মানুষের কাছে আরো বেশি লস করতেছে।
এই লসের বাজারে আপনার সফলতার মূল মন্ত্রটা কি বা কোনো গোপন রহস্য আছে কিনা? না না, আমার মূল মন্ত্রটা হইলো, প্রথম তো লস আমিও খাইছি, এখন লসটা পাচ্ছি না। কারণ আমি প্রথম তো মনে করেন অল্প ছিল গরু, 2টা 3টা, এখন যদি বাড়লে তো আপনার দেখা যায়, আমরা যেমন আপনি ডাক্তারের ব্যাপারটা জানতাম না, আমি খাওয়ানোর ব্যাপারে অভিজ্ঞতা ছিল না, এখন আপনার খাওয়ানোর ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে, আমার নিজস্ব ক্ষেত আছে, আমার নিজস্ব গাছ ক্ষেত আছে, আমি দেখা যায় 1 লাখ টাকার গাছ ক্ষেত কিনা লাগতেছে না আমার, এটা বেনিফিট। আমার কুড়া বসি যেমন বিভিন্ন দোকানে বিভিন্ন রেট, আমি বিভিন্ন ডাইরেক্ট আনতেছি কুড়া বসিটি, কারণ আমার হেন্দা সাশ্রয় হইতেছে। আবার দেখা যায় আমার দুধের ক্ষেত্রে দেখা যায় আমি গরুর যেভাবে ট্রিটমেন্ট করি, ডাক্তার লাগতেছে না, মোটামুটি এইটার দিক দিয়ে আমি অবগতাছি। এখন আপনার কথা যেটা বললাম যে যাদের টাকা আছে তাদের জন্য কি বিজনেসটা, যাদের নাই তাদের জন্য না? না, এটা কিনতে গেলে তাকে টাকা লাগবে, টাকা ছাড়া তো কিনতে পারবো না, তো বিজনেস করবো কিভাবে? আগে তো টাকা সঞ্চয় করতে হবে, টাকা ছাড়া তো বিজনেস কিভাবে? আমি একটা বলি যে ধরেন আমাদের কাছে বেশিরভাগ অনেক প্রবাসী ভাইরা এই প্রতিবেদনগুলো তুলে ধরার জন্য আমাদের উৎসাহ যোগায় বা বেশি বেশি বলে, তো সেই প্রবাসী ভাইরা অনেক টাকা খরচা করে বিদেশ যাচ্ছে, আসলে তাদের কি পরামর্শ দেবেন? সেই টাকা যদি এই সেক্টরে ইনভেস্ট করে তারা, তাহলে কি বিদেশের চেয়ে আসলে বেশি লাভবান হতে পারবে কিনা বা ঘুরে দাঁড়ানো সম্ভব কিনা? আসলে ব্যবসা বাণিজ্য তো লাভ লস আছে। আমি একজনের 100 কাজ করলাম, বেতন পাইলাম, লাভ লসের হিসাব নাই। আর আমি যদি ব্যবসা করতে চাই, রিস্ক নিতে হবে। সবাই যে সফলতা অর্জন করবো তাও না, আর সবাই যে ক্ষতিগ্রস্ত করবো তাও না। কিছু মানুষ সফলতা গ্রহণ করবো, কিছু মানুষ ব্যর্থতা গ্রহণ করবো, এটাই তো নিয়ম, এটাই নিয়ম। এটা ধৈর্য ধরতে হবে ব্যবসার মধ্যে, এইটা হলো আসল কথা যে আপনি যদি ধৈর্য ধরে করেন আপনার কখনোই যে লাভ হবে তা না, আপনার এটা 2-4 বছর ধৈর্য ধরলে তেলে আপনার সফলতার মুখ দেখবো, এছাড়া তো দেখবো না। আচ্ছা, এখন যেটা জানতে চাচ্ছি যে ধরেন আমি শুরু করব, অন্যের কথা বাদ দিলাম, তাহলে কিভাবে প্রথম শুরু করা উচিত? আপনার আগে করতে গেলে আপনার টাকার অ্যামাউন্টের ব্যবস্থা থাকতে হবে, আপনার করতে গেলে আপনার জায়গা ভাড়া না নিজের, এটা চিন্তা ভাবনা থাকতে হবে। আপনার ঘরের মডিফাই কিভাবে করবেন, ঘর করতে গেলে দেখা যায় চারি বা আপনার ফলকটা কি আওতায়, যাতে পোষা পায়খানা না জমে থাকতে, এই দিকে লক্ষ্য রাখতে হবে। গরু নির্ণয়ের ক্ষেত্রে তো আপনার গরুর যে আকৃতি, যেমন আমরা গরু একটা নিতে গেলে দেখা যায় গাই গরু দেখা যায় 2 বেনা 3 বেনা গরু নেই বা 1 বেনা নেই, এটা আপনার লক্ষ্য করতে আপনার শিং দেখা যে কয় বেনা। আবার দেখা যায় আপনার পায়ে গোড়া চিকুন, ধোরটা চিকুন, চামড়াটা পাতলা, ওইসব আকৃতি দেখে আমার গরু নির্ণয় করা লাগবে। আচ্ছা, এখন গরুর মানে দুধ বিক্রি করতেছেন কত করে এখন? দুধ আমি এখন 55 টাকা করে বিক্রি করি। 55 আমি টাকা, দিয়ে দিই বছর মোটামুটি কমই, বেশি বলা যায় না। এই কমের বাজারেও মার্শাল্লাহ আপনি মোটামুটি সফল, এখনো সফল। আচ্ছা, তার মানে খুবই ভালো লাগলো। ম্যাক্সিমাম খামারিরাই বলে আসলে লস লস লস, আসলে তারা কি মিথ্যা বলে নাকি বাস্তবটা বলে? না, ওনাদের তো সঠিক। আসলে যার যার পরিস্থিতি, আমার এটা বাড়া নেই খামারটা, ম্যাক্সিমাম খামারই তো বাড়া, আপনার 30-40 হাজার টাকা ভাড়া লাগতেছে, আমার তো এটা নাই। আমার গাছ ক্ষেত কিনা লাগতেছে 1 লাখ টাকা মানুষের, আমার তো নাই। আমার লোক লাগে 2 জন, আমি লাগে 1 জন, আমার এখানে 30,000 টাকা 15,000 বাঁচে না, ওটা তার সমস্যা হইতেছে না। এই সেক্টরে আসলে কি প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে কিনা মনে করেন? আসলে অনেকে তো প্রশিক্ষণ নিয়েও ব্যর্থতা, কারণ পরিচালনা ঠিক নেই। আবার অনেকে প্রশিক্ষণ নেয়, ওই 2-1 বছর গেলে দেখা যায় নিজেই প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ হয়ে যায়, এই অভিজ্ঞতা। আমি যেন প্রশিক্ষণ নিয়ে আমি পালতে যা অভিজ্ঞতা হয়ে গেছে, এখন মোটামুটি আমার বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কিছু মূল্যবান কথা শেয়ার করার জন্য। ধন্যবাদ আপনাদেরও। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।